মেঘালয়ের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম একটি স্থান হচ্ছে পূর্ব খাসি হিলসে অবস্থিত এলিফ্যান্ট ফলস। আমাদের আগের পর্বগুলোতে আপনারা দেখেছেন মেঘালয় রাজ্যের ডাউকি নদী, ডাউকির যে ঝুলন্ত সেতু এবং তমাবিলের যে 0 পয়েন্টের দৃশ্য রয়েছে সেগুলো। তাহলে বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি আরও একটি নতুন জায়গায়। আপনারা একটু ধৈর্য ধরে সঙ্গে থাকবেন। আজকের পর্বটি কিন্তু হতে যাচ্ছে আরও অনেকটা মজাদার। তো নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমরা এই মুহূর্তে কিন্তু রয়েছি মেঘালয়ের রাজধানী থেকে কিছুটা দূরে অবস্থিত পূর্ব খাসি হিলসে। আর আজকে আমরা যাচ্ছি মেঘালয়ের রাজধানী শিলং শহর থেকে কিছুটা দূরে, অর্থাৎ প্রায় 12 থেকে 13 কিলোমিটার দূরে অবস্থিত যে এলিফ্যান্ট ফলস, সেই এলিফ্যান্ট ফলসে কিন্তু আজকে আমরা যাচ্ছি। আর আমরা প্রতিটা মুহূর্তে যেখানেই যাই না কেন রাস্তার কিছু দৃশ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর তা যদি হয় প্রাকৃতিক পরিবেশে, তাহলে তো আর কথা বলেই লাভ নেই। তো আজকে আমরা এই রকম একটা প্রকৃতির মধ্যে রয়েছি যে মেঘালয়ের রাজ্যে। তো এই মেঘালয়ের রাজ্যে আপনি যেদিকটায় যাবেন না কেন অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আপনার চোখে ধরা পড়বে। তো ভাবলাম সেই রাস্তার দৃশ্যটা একটু আপনাদের সামনে তুলে ধরি। তো দর্শক বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আমরা এই মুহূর্তে যাচ্ছি পূর্ব খাসি হিলসে অবস্থিত এলিফ্যান্ট ফলসে। তো এর যে স্থানীয় নাম যদি খাসি ভাষায় বলা হয় সেটা আমি উচ্চারণই করতে পারবো না, কিন্তু সেটাকে খুব সম্ভবত বাংলায় যদি আমি ব্যাখ্যা করি, স্থানীয় ভাষায় যে শব্দটা তার ব্যাখ্যা করলে এই দাঁড়ায় যে ত্রিস্তরীয় দ্বারার জলপ্রপাত। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রায় কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি। এই যে হাতের বাম দিকটায় গেলে আপনি চলে যাবেন ডাউকি এবং চেরাপুঞ্জির পথে। আর এই যে মিডিল পয়েন্টটা দিয়ে গেলে আপনারা কিন্তু এশিয়ার ক্লিনেস্ট যে ভিলেজ রয়েছে সেই ভিলেজের দিকে যাবেন। আর আপনারা যদি হাতের ঠিক ডান দিকে, এই যে আমরা যে দিকটায় এই মুহূর্তে মোড় নিলাম, এদিকটায় যদি আপনারা এগিয়ে যান তাহলে আপনারা কিন্তু চলে যাবেন এলিফ্যান্ট ফলসে। তো দর্শক বন্ধুরা, আপনারা একটু সঙ্গে থাকবেন, আমরা সেই অসাধারণ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এখান থেকে কিন্তু আমাদের টিকিট করতে হবে। তো এখানে টিকিট করতে হবে, এন্ট্রি ফি নিতে হবে আমাদের। এখানে একটু দাঁড়ালাম আমরা এবং টিকিটও করে নিলাম। তো মূলত যে বিষয়টা আমাদের নজরে আসলো, এখানে কিন্তু আগে মাথা পিছু প্রায় 30 টাকা করে টিকিট মূল্য নির্ধারিত ছিল, কিন্তু আজকে আমরা এখানে এসে বুঝতে পারলাম সেটা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আজকে আমরা কিন্তু প্রতি মাথা পিছু 100 টাকা করে দিয়ে এখানে আমাদের প্রবেশ করতে হয়েছে। সুতরাং বুঝতেই পারছেন কী হারে বৃদ্ধি ঘটেছে প্রবেশ ফি। তো আপনারা সঙ্গে থাকবেন। এই যে এখানে কিন্তু চেক আউট পয়েন্ট। তো আমরা এখানে আমাদের যে টিকিটগুলো রয়েছে সেগুলো এখানে অলরেডি শো করে দিলাম। আর এবারে আমরা প্রবেশ করব ভেতরটায়। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে পৌঁছে গিয়েছি মেঘালয়ের এলিফ্যান্ট ফলসে। আর আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে এক্সপ্লেন করব কিন্তু এই এলিফ্যান্ট ফলস নিয়ে। তো একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকবেন আপনারা, অবশ্যই দেখাচ্ছি আপনাদেরকে বিস্তারিত আকারে। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি এখানে যে ত্রিস্তরীয় যে জল দ্বারা রয়েছে তার প্রথম যে দ্বারাটা রয়েছে সেটাতে। তো যে দেখতে অনেকটা ঝর্ণার মতোই, যেটাকে আমরা ঝর্ণাও বলে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পর্যটক ইতিমধ্যে এসে ভিড় জমিয়েছেন। আর আপনাদেরকে আরও একটু বিস্তারিত আকারে প্রথম ঝর্ণার দৃশ্য দেখাচ্ছি। তো দেখতে পারলেন অসাধারণ সেই দৃশ্য দর্শক বন্ধুরা। এবারে আমরা প্রথম যে জলধারাটি রয়েছে সেটা পরিদর্শন শেষ করে আমরা এবার দ্বিতীয় যে জলধারা অর্থাৎ ঝর্ণা রয়েছে সেটার অভিমুখে রওনা দিলাম।
তো এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম খাড়া সিঁড়ি, এই খাড়া সিঁড়ি বেয়ে কিন্তু আমাদেরকে আরও অনেকটা নিচে এগিয়ে যেতে হবে দ্বিতীয় এবং তৃতীয় জলধারাটি দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, চলতে চলতে আপনাদের সাথে আরও একটু বলে নেই যে আমরা বারবার বলছি ত্রিস্তরীয় ধারার জলপ্রপাত, কিন্তু এটা হচ্ছে একদম স্থানীয় ভাষায় তাদের যে ভাষা, সেটাকে যদি আমি বাংলাতে ব্যাখ্যা করি এই দ্বারায়, কিন্তু আমরা এখানে যে সাইনবোর্ড বা আমাদের যে ট্যুরিস্ট সাইট হিসাবে কিন্তু এটাকে এলিফ্যান্ট ফলস নামেই চিনি। কিভাবে হলো, যদি এটা ত্রিস্তরীয় ধারার জলপ্রপাত আর আমরা সাইনবোর্ডে এটাকে বা ট্যুরিস্ট যে স্পট আছে সেখানে কিন্তু আমরা এলিফ্যান্ট ফলস নামেই জানি। ব্যাপারটা কেন? এই ব্যাপারটা হচ্ছে যখন ব্রিটিশের শাসনে ছিল ভারতবর্ষ, তখন এখানে কিন্তু বিশাল আকারের একটা পাথর ছিল এবং এই পাথরটি দেখতে কিন্তু ঠিক হাতির আকৃতির মতো ছিল, যে কারণে ব্রিটিশরা কিন্তু এটাকে এলিফ্যান্ট যে পাথর নামে পরিচিতি দিয়েছিল। তো যাই হোক, 1987 ইংরাজিতে এখানে একটা বিশাল আকারের ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্পর ফলে কিন্তু এই যে হাতের আকৃতির যে পাথরটা ছিল সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায় এবং এই পাথর ভেঙে গিয়ে পরবর্তী সময়ে এই ধরনের একটা দৃশ্য এখানে কিন্তু তৈরি হয়। এই যে এটা হচ্ছে দ্বিতীয় জলধারা, অর্থাৎ দ্বিতীয় ঝর্ণা, কিন্তু তো তৃতীয় ঝর্ণাটি দর্শন করতে হবে এবং সর্বশেষ খুবই সুন্দর যেটা, সেটাকে দর্শন করতে হলে আমাদের কিন্তু নিচের দিকটায় আরও একটু এগিয়ে যেতে হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক খাড়া সিঁড়ি, প্রচণ্ড ঝুঁকিপূর্ণ পিচ্ছিল সিঁড়ি, কিন্তু এই সিঁড়ি বেয়ে আমাদের আরও একটু নিচে নামতে হবে। তো আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকবেন। আমরা এই খাড়া সিঁড়ি বেয়ে নিচের দিকটায় এগিয়ে গিয়ে আপনাদেরকে আরও একটু সুন্দর করে যে সর্বশেষ যে ঝর্ণাটা রয়েছে সেটা আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করব। কিন্তু এই হচ্ছে সেই ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত এলিফ্যান্ট ফলস, যাকে স্থানীয় খাসি নামে কেদলাই পাতেং কুশিও বলা হয়ে থাকে। যদি এটা খাসি ভাষাকে আমি বাংলায় অনুবাদ করি তাহলে কিন্তু মূল কথা দাঁড়ালো তিন ধাপ জলপ্রপাত। এই নামটি কিন্তু এখনও স্থানীয়ভাবে ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু এলিফ্যান্ট ফলস এটা কিন্তু ব্রিটিশদের দেওয়া নাম। সেই এলিফ্যান্ট ফলস নামেই কিন্তু আমরা যারা এখানে পর্যটকরা ছুটে যাই তারা কিন্তু এলিফ্যান্ট ফলস নামেই এটাকে জানি। আমরা এর বেশি কিন্তু এটাকে নিয়ে ঘাটাঘাটি করি না, যে কারণে এটার যে স্থানীয় ভাষা সেটা নিয়েও খুব একটা আমরা মাথা ঘামাই না। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি এই এলিফ্যান্ট ফলসের যে তিনটি ঝর্ণা রয়েছে তার সর্বশেষ যেটা অসাধারণ একটি ঝর্ণা, সেই ঝর্ণার নিচটায় একটু সঙ্গে থাকবেন। আমরা ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে সেই অসাধারণ দৃশ্য দেখানোর চেষ্টা করছি মাত্র। আরও আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি মেঘালয়ের এলিফ্যান্ট ফলসে, আর আমি একদম সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে এলিফ্যান্ট ফলসটা নিয়ে এক্সপ্লেন করার চেষ্টা করলাম। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি এখান থেকেই, আর কথা হচ্ছে পরবর্তী সময়ে অন্য আরও একটি এপিসোডে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই হচ্ছে সেই অসাধারণ দৃশ্য যার জন্য আপনারা কিন্তু এতক্ষণ ধরে আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন। এটা হচ্ছে এলিফ্যান্ট ফলস, মেঘালয় রাজ্যের পূর্ব খাসি হিলসে অবস্থিত। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি এখান থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।